আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখার সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আর একটা মজার একটা রেসিপি লইয়ে আইছি আপনারা লগে শেয়ার করবো। আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। আর যদি ভালো লাগে তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। দেখা শুরুতে আমার ভিডিওটা একটা লাইক দিলাইবা। তো আজকে আমি মজার একটা চিকেন ফ্রাই বানাইমু বেগা বানাইমু। তো এটা আমি KFC স্টাইলে কি বানাই আপনারা লগে শেয়ার করমু। অনেক মজা ওই চিকেন ফ্রাই আর আমি চিকেন বেগা যে বানাই। তো কই আপনারা লগে শেয়ার করি যেহেতু অনেক রোজা স্টার্ট হয়ে গেছে তো বাচ্চা ইন্তরে বানাইয়া দিতে পারবা বা নিজেও খাইতে পারবা। লাগি কই আপনারা লগে শেয়ার করি আর অনেক মজা ওই চিকেন ফ্রাই। তো এখানেও পইলা দেখতে পাচ্ছেন আমি কিছু 1 কেজি থেকে একটু কম আছে আমি নিপলেট আর চিকেন উইংস একটা মিক্স করিয়া নিছি। আর এখানেও বড় বড় সাইজর 2 পিস চিকেন ব্রেস্ট নিছি নিয়ার আমি বালাটিকে দইয়া উইয়া খাইটার আমার পরিমাণ মতো সাইজ করিয়া নিছি 2 পিস চিকেন ব্রেস্টে আমি 4 পিস করিয়া নিছি আর কি। তো দেখতে পারা আমি এখন একটা বড় বোল নিছি আর বোলের মধ্যে আমি সকল গুছি চিকেন দিলাইরাম। তো এখানে আমি 1 কেজি থেকে একটু কম হইব চিকেন উইং আর চিকেন ব্রেস্ট যেটা ওটা নিছি। তো সকলটা মিলাইয়া দেখতে পারা কতখান পরিমাণে নিছি আর কি। তো সকল কিছু চিকেন বোলের মাঝে দিলাইলাম দিয়া ওখানে আমি যেটা স্পাইস সকল দিমো তা স্পাইস সকল আপনারা দেখাইয়া দিলাম। তো এখানেও আমি 3 টেবিল স্পুন করিয়া পাপরিকা পাউডার যে একটা ওটা দিছি আর কি একবারে ফুল করিয়া 3 টেবিল স্পুন দিছি। আর ফুল করিয়া 1 টেবিল স্পুন লবণ দিলাইছি। আর ফুল করিয়া 1 টেবিল স্পুন চিকেন সিজিলিং যেটা ওটা যে কোনো ব্র্যান্ডের চিকেন সিজিলিং আপনারা ইউজ করতে পারবা। আর এখানে আমি সয়া সস দিলাম 4 কাপের মতন সয়া সস হইব তো দিলাইছি। আর আমার এখানে আতর বানাইলা কি নাগা সস আমি দিছি। তো নাগা সস দিলে আরও বেশি ফ্লেভার হয় সুন্দর একটা গ্রান হয়। তো দেওয়ার পরে আমি আধা গ্লাস থেকে একটু বেশি হইব পানি আমি দিলাইছি। দিয়ার এখন আমি চিকেন গুছিন তরে বালা করি পানির লগে মিক্স করি আনি মুগি সকল গুছির মশলা যাতে চিকেনের লগে লাগি যায়। তো এখানেও আমি ব্ল্যাক পেপার দিতাম ফাউরি লাইছিলাম। তো এখানেও 1/2 টিস্পুন থাকি একটু কম আছে আমি ব্ল্যাক পেপার দিলাইছি দিয়ার এখন আমি বালাটিকে মিক্স করিয়া নিলামগে। তো একটু সময় লাগাইয়া আপনারা মিক্স করিয়া নিবা যাতে সকল স্পাইস আর পানি সবটা চিকেনের গায়ে সুন্দর হইয়া লাগে। একটু সময় লাগাইয়া ওলাখান মিক্স করিয়া নিবাগে। তো এখানে আমার মিক্স করা হয়ে গেছে বালাটিকে আমি মিক্স করিয়া নিছি গিয়ে ওখানে আমি গুড়িয়া রাখি লাইমু। তো আপনারা কাছে সময় কম থাকলে আপনারা দুই থাকি 3 ঘন্টা ওলাখান আপনারা গুড়িয়া রাখি লিতে পারেন। আর দুদিন আস্তা রাত রাখেন তো আরও বেশি ভালো হইব আরও বেশি ফ্লেভার হয় ভিতরে সকলটা স্পাইস সকল ঢুকে। তো আমি আস্তা রাইতর লাগি ফ্রিজও ফ্রেশর মাঝে রাখি লাইছিলাম। তো ওলাখান আমি সবসময় রাখি লাই তো চিকেনের ফ্লেভার আরও বেশি ভালো হয়। তো দেখতে পারা একদিন বাদে আমি এখন ফ্রাই করলাম। তো এখানে আমি কিছু বেশি পরিমাণে প্লেন ফ্লাওয়ার নিছি। তো নেওয়ার পরে এখন আমি চিকেন 2 পিস দিছি দিয়ার দেখতে পারা দেখলেও বুঝতে পারা কিলাখান আমি মিক্স করিয়া নিলাম কি। তো এগুলা খইয়া বুঝাইতে পারতাম না কি। তো দেখতেও পারা কিলাখান আমি মিক্স করাম আমি চিকেনের উপরে ফ্লাওয়ার দেরাম আর আস্তে আস্তে করিয়া মিক্স করিয়া নিলাম। তো বেশি জোরে জোরে মিক্স করবা না ওলাখান আস্তে আস্তে করি মিক্স করিয়া নিবা। মিক্স করতে করতে দেখতে পারবা এক সময় চিকেনের গায়ে জোরা হইয়া ফ্লাওয়ার গুছিন লাগছে। ও দেখতেও পারা কিলাখান আমি মিক্স করিয়া নিছি। তো মিক্স করা শেষ হইয়া হারলে দেখতে পারা কিলাখান হয়েছে আমি এক্সট্রা যে ফ্লাওয়ার আছে চিন্তা জাইরা নেরামগে। দেখতে পারছেন কিলাখান আমি জাইরা নিচ্ছি।
তো এখানেও দেখতে পারো আমি একটা ডিপ ফ্রায়ার নিছি। তো ফ্রায়ার মাঝে তেল গুছিন আমি 150 ডিগ্রি মাঝে গরম করিয়া নিছিলাম, কি নেওয়ার পরে এখন চিকেন গুছিন দিলাইছি। তো চিকেন গুছিন দিয়ার আমি 7 থেকে 8 মিনিটের ভিতরে আমার চিকেন গুছিন ফ্রাই হয়ে যাব। তো 150 ডিগ্রি থাকি 130 ডিগ্রি ভিতরে এর ভিতরে অতখান মানে গরম তেল রাখি আপনারা চিকেন গুছিন ফ্রাই করে নিবাগি। বেশি দুদিন তেল বেশি গরম হয়ে যাইতে বাড়াবাই দিয়ে জ্বলি যাইব, আর ভিতরে দিয়ে চিকেন গুছিন হইতো না, সুন্দর একটা কালারও যেনে সুন্দর কালারটাও থাকতো না, নষ্ট হয়ে যাব। তো ওলাখান হিটর মাঝে আমি চিকেন গুছিন ফ্রাই করে নিছি গি 7 থেকে 8 মিনিটের ভিতরে আমার চিকেন গুছিন হয়ে গেছে। তো আমি চিকেন ফ্রাই করে নিছি গি, ওখানে আমি চিকেন নিবলেস দেখছি নকশিন ফ্রাই করে নিলাম। তো দেখতে পারা আমি জেলা আগে চিকেন দিয়ে যখন আনিছি ওখান নিবলেট কুচিন তোরে ওলাখান ফ্লাওয়ার লাগাইয়া নিলাম গি। তো দেখলে বুঝতে পারবা কিলাখান আমি লাগাইছি। তো ফ্লাওয়ার দিয়ে দিছি আর লড়াই নিছি, আগে মিক্স করিয়া নিছি। ওলাখান আস্তে আস্তে বেশি জোরে করলে দেখছিন চিকেনের গাত লাগিয়েছিন এবার ছুটি যায় গি। তো আস্তে আস্তে ওলাখান করি লাগাইয়া নিবাগে। তো এইখানেও দেখতে পারা সকল নিবলেটর লগে আমি ফ্লাওয়ার গুছিন লাগাইয়া নিছি গি, ওখানে শেক করিয়া আর আমি এক্সট্রা যে ফ্লাওয়ার আছে অক্সিনটা ছুটাইয়া নিছি গি। তো দেখতেও পারা কিলাখান হইছে, ওখানে আমি সকল গুছিন নিবলেট ফ্রাই করিয়া নিমগি। তো আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তো ভিডিওটা একটা লাইক দিলাইবা, যারা লাইক দিয়েছেন না মনে করি একটা লাইক দিলাইবা, আর বেশি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবা। আর অনেক মজার একটা চিকেন ফ্রাই আপনারা লগে শেয়ার করলাম, আশা করি সকলের কাছে ভালো লাগবো। আর রোজার মাঝে সকলের কাছে খামিও আইব, সকলেও বানাইয়া খাইতে পারবা। তো দেখতে পারা আমার চিকেন গুছিন ফ্রাই কিলাখান ওইরও সুন্দরভাবে সুন্দর একটা কালার হইছে। দেখতে তো দেখা যান না একবারে সফল লাখান, কত সুন্দর একটা রঙও হইছে, আর কিলাখান জোর হইয়া দেখতে পারা কিলাখান একবারে পুরা সফল লাখান। তো আমার নিবলেট কিছু ফ্রাই হয়ে গেছে, ওখানে আমি লামাইয়া নিমগে। তো এটাও দেখতে পারা আমি 4টা বেগা নিছি, আর আমি তোরা টোস্ট করিয়া নিছি গি বেগা বন গুছিন তরে। তো ওখানে আমি বানাইলাই সকল গুছিন বানাইয়া নিমুগি একটা একটা করিয়া। আর ওইটাও দেখতে পারা আমি 4 পিস চিকেন ব্রেস্ট রাখি ফ্রাই করিয়া নিছি। তো ওখানে একটা একটা করে আমি বানাইলাই আর আপনারা লগে শেয়ার করি কিলাখান আমি বানাই। তো এখানে দেখতে পারা তো ওখানে আমি চিলি সস দিলাইরাম, আর চিলি সস দেওয়ার পরে আমি মেয়োনেজ দিলাইমু। তো যতক্ষণ পরিমাণ মতো লাগে কেউ ততক্ষণ পরিমাণ মতো সস সকল দিলাইরাম। তো ওখানে আমি চিকেন দিলাইরাম। তো আগে আমি সালাড দিতাম আসলাম ভুলি লাইছি, তো ওখানে আমার মনে হয়েছে তো আগে সালাড দিলাই দেন, তো সালাড দিলাম আর কি। তো দেখতে পারা এখানে পেঁয়াজ দিলাম আর লেটিস নিছি। তো কিকুম্বা আমার কাছে নাই, কিকুম্বা চাইলে দিতে পারেন। তো দেখতে পারা ওখানে আমি ওলাখান করিয়া সকল কিছু বেগা বানাইয়া নিমুগি। আর এখানেও বেগার চিজ একটা কি ওটাও দিলাম দেখতে পারা। তো ওলাখান করি আমি বাকি বেগা গুছিন বানাইয়া নিমুগি। তো এই তো দেখতে পারা 4টা বেগ আমি বানাইয়া নিছি কি সমানভাবে। তো দেখতে পারা কত সুন্দর লাগে আর অনেক মজা। আমি রেসিপিটা আপনারা লগে শেয়ার করছি, অবশ্যই বানাইয়া দেখবা কিলাখান মজাও একবারে পুরা সফল লাখান। তো দেখতে পারা কত সুন্দর লাগে আর খাইতে অনেক মজা। আর এই বাইরে দেখতে পারা নিবলেট স্ক্রিন কিলাখান সুন্দর দেখা যায় ফ্রাই করিয়া নিছি কি। আর ওই তো দেখতে পারা আর সকলটার লগে তো কিছু চিপসও ফ্রাই করছি। তো অনেক মজা আপনার লগে রেসিপিটা শেয়ার করলাম, আশা করি বানাইয়া খাইবা, বানাইয়া খাইলে বুঝতে পারবা অনেক মজা একবারে পুরা সফল লাখান লাগে। তো আমরা তো কদিন বাদে আমি বানাইয়া বাচ্চাইতে খাইন, তারা ভালো ফাইন বানাই যেগুলা বানাই তারা যে খুশি হন বানাইলে। তো এটা তো বেশিরভাগ বাচ্চাইতে বালা ফাইন। তো এটা দেখতে পারা ওখানে আমি খাইরাম আর অনেক দেখতে পারা কিলাখান ভিতর একবারে সফট হয়েছে। তো আমি জেলা সকল যত স্পাইস সকল দিছি জেলাখান বানাইছে ওলা এক্সাক্টলি ওলাখান আপনারা ফলো করিয়া বানাইয়া দেখবা কত মজা হয়।
তো এখন আমি দেখতে পারা বেগা তুরা খাইলাই আর খাইয়ে আপনারা লগে শেয়ার করলাম আর কি। তো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা লগে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। আর যদি ভালো লাগে তো ভিডিওটা শেয়ার করবা আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবা কি আর লাইক দিবা। আর থ্যাংক ইউ সকলরে আমার ভিডিওটা দেখার লাগি। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আর রামাদানও বেশি বেশি করে আমার লাগি দোয়া করবা, আমি আপনারা লাগি দোয়া করবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।